ওই সর আজকে ছিল অল্প ঘুরবে তারপরে ওই বড় ঢালা সর বড় ঢালা সর এটা সর গেলে করবে বলে সর এটা ঢল মতান বাইডা ওদের সাথে পানি ফুদি যাবে নিচে এই যে মানুষ পাইছো মেলা আসলে মানুষ পাইছে একদম হবে দেখার খায় না ওর মুখ দেখা খায় না হ্যাঁ এক বিশাল ঢল না ফুরি যাইছে সে ওই দেখ মানুষ ফুরি কাড়া দিছে হ্যাঁ হেই চাচা উঠি যাই খড়ি দেন না আনাম গাছ আছে না পুলিশ তুই জালা কাম হয়ে গেছে এবার খড়ি কম আছে ইস ওই দেখ দেখ ইয়ালা এই সাজান গাছ আছে হ্যাঁ গাছ আছে দেখো না কি আপা ও চাচা তিয়াগো দে বাবা ঝাপ দে মুই এলা ভিডিও করে এই আনাম গাছ আছে ইয়াল্লা ওই যে যাবি নাকি গাছটা হ্যাঁ এই মশলা জ্বালা গুনের মশলা জ্বালা চলা যাবে খারাপ হ ওই দেখ তিন চারটে গাছ তিন চারটে গাছ বাঁধা আছে নাকি রে জরুরি গাছ রে আমার করি হারা